আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এখন যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ালটনের 250 লিটার 2E0 GDX মডেলের একটা ফ্রিজ। এটা কালারটা জাস্ট দেখেন, আমি যদি দূর থেকে আপনাদেরকে কালারটা দেখাই, এটা খুবই সুন্দর একটা কালার, ব্লু কালারের মধ্যে। এটা হচ্ছে কালারটা দেখেন, এটা প্রাইস হচ্ছে 40,490 টাকা। 40,490 টাকা হচ্ছে এমআরপি প্রাইস। এটার উপরে ডিসকাউন্ট 40,490 টাকার উপর ডিসকাউন্ট থাকবে। আর এটা হচ্ছে 250 লিটার, দেখেন লিটারটা 250, নিট আছে 244 লিটার। আর এটার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এটা হচ্ছে ব্লু প্রিন্টের মধ্যে, জাস্ট টেম্পার্ড গ্লাস। এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস, টেম্পার্ড গ্লাস ভাঙবে না সচরাচর। আর এটা আমি ভিতরের স্পেসটা যদি দেখাই, এটা হচ্ছে 250 লিটার 14 সিএফটি বলে, 14 সিএফটি। আর নর্মালটা দেখেন, জাস্ট নিচে হচ্ছে নর্মাল। আমি ডিপ নর্মাল যদি দুইটাই একসাথে দেখাই দূর থেকে, দেখেন